জেলা, গ্রামের নাম হরিরামপুর। ওখান থেকে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি। আমি একজন প্রান্তিক খামারি। আমার ব্রাহ্মা জাত এবং শাওয়াল জাত মিশ্রণ গরু আছে। মেহেরপুর জেলার বারাদি বাজার এলাকা থেকে সিংহাটি গ্রামে আমার খামার। আমি ঢাকার মানুষ। আমি ঢাকায় যদি আমার একটা গরুর খামার করি তাহলে আমি প্রান্তিক পর্যায় থেকে শিখতে পারবো না। এই কারণে আমার চুয়াডাঙ্গাতে আসা। গরু লালন পালন এদেশের পুরনো পেশাগুলোর মধ্যে অন্যতম। গ্রামের মানুষ নিজের ঘরে ২-৩টি গরু বাছুর পালন করেন কোরবানিকে কেন্দ্র করে। আবার একটি কিংবা দুটি গাভীর দুধ বিক্রি করে চলে যায় কারো কারো সংসার। দেশের প্রান্তিক সব খামারিরা তাদের নিজের জায়গা থেকে যোগান দিয়ে যাচ্ছেন কোরবানির সময়টাতে এবং সচল রাখছেন দেশের অর্থনৈতিক চাকা। 2003 সালে একটা গাভী কিনেছিলাম। সেখান থেকে একটা দুইটা করে কিনতে কিনতে আপনার ওই গাভী দেখলাম যে গরু লালন পালনেতে লাভজনক আছে। ওই দিকে আস্তে আস্তে আপনার খামারটা বড় করেছি। এখন ওখান থেকে আপনার আমার এখন খামারের টোটাল গরু আছে 20টা, পাঁচটা মতন গাভী আছে, আর ষাঁড় গরু আছে, বাচ্চা আছে, বকনা আছে। প্রথমত আমি একটা গাভী কিনেছিলাম দেশাল গাভীর পেটনে আপনার ওই যে আমার এডিএলের কোম্পানির কিছু ইন্ডাকশন, ভালো ইন্ডাকশন দেওয়ার পরে তাতে থেকে ভালো বাচ্চার সাথে তখন আস্তে আস্তে আমরা জাত নির্ণয় করে আপনার এখন যেহেতু বাহামা গাভী এবং বকনা এবং ষাঁড় ওই জাতগুলো আমরা এখন বেশি লালন পালন করি। যেহেতু ওই জাতটা পুষলে আমরা লাভবানটা একটু বেশি হয়, এই জন্যে ওই গাভীটা ওই জাতটা আমরা লালন পালন করি। এবং এখন আমার কাছে গাভীও আছে, আপনার শাহিওয়াল আছে এবং বাহামা করজ গাভী আছে, বাহামা করজ বকন আছে, বাহামা করজ ষাঁড় গরু আছে। এই টোটাল মিলিয়ে আমার 20টা গরু আছে। আমরা মূলত প্রথমে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দিয়ে শুরু করছিলাম। তারপরে সেখান থেকে আমরা এখন ষাঁড় গরুর চাষের দিকে আগাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মাংস উৎপাদন করা বা গরুর মোটাতাজাকরণ। এই মোটাতাজাকরণের মাধ্যমে দেশে কোরবানির সময় একটা চাহিদা থাকে বা সারা বছরই মাংসের একটা চাহিদা মেটানোর জন্য আমরা এই দিকে আগাচ্ছি। তো আমরা এখন শাহিওয়াল গরুর দিকে আমরা মূলত চেষ্টা করতেছি যেন শাহিওয়ালের জাতটা উন্নত করা বা শাহিওয়াল চাষ করে আমরা যেন স্বাবলম্বী হই বা শাহিওয়ালকে আমরা মূলত প্রমোট করতেছি। তারপরও আমাদের ক্রস ব্রাহ্মা, হলস্টাইন ফ্রিজিয়ান এইসব গরু দিয়ে আমরা মূলত খামারটা এখন পরিচালনা করতেছি। আমরা মূলত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বা হচ্ছে যে হাট থেকে আমরা গরুগুলা উন্নত মানের গরুগুলা সংগ্রহ করি। এই সংগ্রহ শুধু গ্রাম পর্যায়ে না, আমরা বিভিন্ন জেলায় যাই বা হচ্ছে যে বিভিন্ন জেলার বিখ্যাত হাটগুলোতে যে আমরা এই গরুগুলা সংগ্রহ করি। তারপরও আমাদের গাভীর প্রজেক্ট আছে, সেখান থেকে আমরা কিছু উন্নত জাতের বাচ্চা যেমন শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস এই বাচ্চাগুলো আমরা উৎপাদন করতে সক্ষম হচ্ছি। এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলটা হচ্ছে বাংলাদেশের গরুর রাজধানী বলতে পারেন। সেই ক্ষেত্রে আমার এই চুয়াডাঙ্গায় প্রথম আমি খামারটা দিই। সেই খামারে আমি প্রথম
ছোট ছোট কিছু গরু কিনি শাহিওয়াল, যে গরুগুলো আমি 2022 সালে কোরবানি ঈদে উঠাইছিলাম ঢাকায় আফতাবনগর হাটে। তো সেটা হচ্ছে আমার প্রথম জার্নি আমার গরুর লাইফের। তো এর পরবর্তীতে আমাকে আর পিছনে তাকাইতে হয়নি। আমি গরুর জাত সম্পর্কে সচেতন হই, আমার গরুর হাটে হাটে আমি ঘুরি, অভিজ্ঞতা অর্জন করি, সবার সাথে কথাবার্তা বলি যে কোন গরুর খাবারটা আমার জন্য ভালো হবে বা কোন গরুর জাতের জন্য কি খাওয়াইলে গরুটার প্রোডাকশন ভালো হবে, মিট প্রোডাকশনটা ভালো হবে। তো এইভাবে আস্তে আস্তে আমাদের বড় বড় খামারিদের সাথে, যেহেতু আমি ঢাকায় থাকি, তাদেরকে আমার রিচ করা খুব সহজ ছিল। তো তারাও আমাকে যথেষ্ট হেল্প করছে। এখন আমি একটা স্টেবল পজিশনে আসছি। এই মেলায় আসা আসল উদ্দেশ্য হচ্ছে যে আমরা গ্রামগঞ্জে গরু লালন পালন করি, যেহেতু ঢাকা সব খামারে আমাদের খামারে যায় না, এই কারণে বেশিরভাগ আসা মেলায় উদ্দেশ্য করে যে আমার এই গরুগুলো আমরা লালন পালন করি এবং এই গরুগুলো আমাদের কাছে পাওয়া যায়। এই খামারিদের সাথে দেখা করার মূল উদ্দেশ্য আমাদের এখানে আসা। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার খামারিরা মেলায় এসেছেন তাদের নিজেদের খামারের গরু নিয়ে। আধুনিক খামারগুলোতে স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে গরু লালন পালন করা হয়, কিন্তু প্রান্তিক পর্যায়ের এই খামারিরা গরু পালন করেন অভিজ্ঞতা দিয়ে। আমাদের দেশে গরুর সংখ্যা দিন দিন বাড়তেছে, খামারির সংখ্যা বাড়তেছে। আমরা অনেক বড় বড় খামারিরা যারা আছে তারা এখন প্রোডাকশনের দিকে চলে যাচ্ছে। তো এই প্রোডাকশনের ক্ষেত্রে ব্যাপারটা হয় কি, আমরা এক সময় হয়তো শাহিওয়াল গরুর প্রোডাকশন বা অস্ট্রাল গরুর প্রোডাকশনটা অনেক বেশি করতাম। এখন আমাদের আধুনিকভাবে চিন্তা করতে হচ্ছে ব্রাহ্মা গরুর প্রোডাকশন আমরা কিভাবে করব। আমরা এডিএলকে ধন্যবাদ দিতে চাই, এসিআইকে ধন্যবাদ দিতে চাই, ব্র্যাককে ধন্যবাদ দিতে চাই। তারা কিছু কৃত্রিম বীজ আমাদের মাঝে দেয়, যেই বীজগুলো আমরা তাদের থেকে কিনে নিতে পারি, যেই বীজগুলো দিয়ে আমরা ক্রস ব্রাহ্মার প্রোডাকশনে যাইতে পারি। আমাদের এই যে গাভী বীজ যেগুলো দেওয়া হয় সেগুলো আমরা এসিআই এবং কিংবা এডিএল যার যেটা ভালো লাগে সেই কোম্পানির বীজ গাভীতে দেওয়া হয়। সেখান থেকে বাচ্চা আসলে পারে সেটা ভালো মানের বাচ্চা আসে, তো সেটাতে ভালো মান ধরে আমরা বেচতে পারি। এই কারণে ওই বীজগুলো আমরা ব্যবহার করি। মূলত ওটার খরচ তো খুব ভালো। আপনার এডিএলের বীজ একটা গাভীর দিতে হলে আপনার আমাদের এখানে ভালো খরচ, 2000-2500 টাকা খরচ হয় একটা বীজ দিতে গেলে। তার হরমোন দেওয়া লাগে, কিডনি ডোজ করা লাগে, সব মিলিয়ে একটা গাভীর প্রায় 4-5 হাজার টাকা খরচ আসে। আমাদের দেশে এখন হলস্টাইন ফ্রিজিয়ান গরু আছে, এগুলাতে দুধের জন্য খুবই উন্নত, সবচেয়ে বেশি দুধ দেয় এবং হচ্ছে যে বাছুর হয় সেটা থেকেও খুব সহজেই মাংস উৎপাদন করা সম্ভব হয়। কিন্তু যেসব গরুগুলো আমাদের দেশের কোরবানির চাহিদার দিকে খেয়াল করে বা সুন্দর গরু বা যেসব গরু আমরা আমাদের দেশে দেশীয় গরু দেখে অভ্যস্ত, সেদিক থেকে শাহিওয়াল জাতটা সবচেয়ে ভালো। শাহিওয়াল জাত হচ্ছে যে সবচেয়ে ভালো এবং বেশি দামে বিক্রি হয়। আমি এই ক্ষেত্রে 2-3টা টিপস দিতে চাই আমার খামারি ভাইদেরকে।
সেটা হচ্ছে আমরা গরুর প্রজননের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখব যে গাভী গরুটা আছে সেটার প্রথম বাচ্চাটা কি বের হয়েছে, এই প্রথম বাচ্চাটা কোন সিমেন্ট দিয়ে ভালো বের হয়েছে। যেমন সাপোজ আমি বলতে পারি যে এডিএলের 9934 একটা বীজ আছে, এটা খুবই জনপ্রিয় একটা বীজ। এই বীজটা দেওয়ার পর যদি প্রথম বিয়ানে বাচ্চা ভালো হয়, তাহলে আমরা যাতে সেকেন্ড টাইমও এই বীজটাই ওই গাভীকে দিই, দিলে কি হবে, সেকেন্ড বাচ্চাটা আরও ভালো বের হওয়ার হিসাব হবে। আমরা যারা প্রোডাকশনের লাইনে আছি, যারা গাভী থেকে বাচ্চা উৎপাদন করি দুধের ক্ষেত্রে না, এই দুধগুলোও ঠিকঠাক মতো পায়। তো দুধের বাচ্চাগুলো দেখা যায় 7 মাস 8 মাস যখন আমি একটা বাচ্চাকে দুধ খাওয়াই, সেই বাচ্চাটার গ্রোথ বা সেই বাচ্চাটার ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল থাকে। তো এই কয়টা জিনিস যদি আমরা মেনটেন করতে পারি, যে আমাদের গাভীগুলা সব বড় বড় গাভী যে ভালো বাচ্চা দিবে তা না, এই জিনিসগুলা যাতে আমরা মেনটেন করতে পারি, যে আমরা প্রথমে না হয় আমরা বাচ্চা থেকে বকনা পালবো, সেটা নিয়ে আমরা ট্রাই করব। আদারওয়াইজ আমার প্রথম বাচ্চা হওয়ার পর সেই বাচ্চা সহ গাভীটা কিনবো, যাতে আমার বাচ্চাটা দুধ পায় ভালো, এবং পরবর্তীতে ঠিক সেম বীজ ইউজ করে যাতে আমার বেটার বাচ্চা আমি প্রোডাকশনে আসতে পারি। একটা গরু আমি শুধু 1-2 বছর যে পাললেই আমি এখান থেকে লাভবান হতে পারবো তা না। প্রত্যেকটা গরু পালার একটা সময়, একটা টাইম পিরিয়ড থাকে। তো সেই জিনিসগুলো আসলে আমাদের বড় খামারিরা যারা, তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে কোন গরুটা কিনবো সেই ক্ষেত্রে। মূলত গ্রামে খামার করার জন্য তো অনেক সুবিধা আছে, যেহেতু আপনার ঘাসটা আমরা নিজে তৈরি করতে পারি, ভুট্টাটা আমরা নিজে তৈরি করতে পারি, এবং গমটাও আমাদের কিছুটা নিজেদের তৈরি হয়। বাকি হালকা কিছু আমাদের কেনাকাটা করলে ওখান থেকে আমাদের খামারে চলে যায়। আমাদের মেহেরপুরের জন্য গরুর খামারের জন্য অনেকটা আমাদের খরচ সেফ আছে। আমাদের সব ধরনের ক্রেতার উদ্দেশ্যেই আমাদের গরু পালতে হবে, সেটা যাতে আমাদের একবারে লো লেভেলের ক্রেতা থেকে শুরু করে যারা 50-60 হাজার টাকা দিয়ে কোরবানি করে, এবং যারা অনেক বিত্তশালী তাদেরও যাতে আমরা চাহিদাটা পূরণ করতে পারি। আমাদের যেহেতু ব্রাহ্মা গরু আমাদের দেশে নিষিদ্ধ, বাইরে থেকে ইম্পোর্ট করা, তো আমাদের কাছে যেহেতু ব্রাহ্মা গরু নাই, সেই ক্ষেত্রে যদি আমরা ব্রাহ্মার প্রজেক্টে যাই, সেই ক্ষেত্রে আমাদের কৃত্রিম প্রজনন ছাড়া আসলে কোনো সুযোগ নেই। আর আমি নিজেও প্রাকৃতিক পর্যায়ে এখন প্রজননের ক্ষেত্রে ঝুঁকতেছি। আমি খুব কষ্ট করে কিছু ইন্ডিয়ান গরু আমি কালেক্ট করছি, যেগুলা দিয়ে আমি প্রাকৃতিক উপায়ে প্রজনন শুরু করছি। প্রথমত আমরা যেগুলো ষাঁড় গরু লালন পালন করি, ওগুলো আমাদের কুরবানির 2 থেকে 3 মাসের মাথায় আমরা বেচা কেনা করি। ঢাকা খামারিরা এসে আমাদের কাছ থেকে কেনে এবং মাধ্যম দিয়ে কেনে। তো মাধ্যম দিয়ে কেনাকাটা করার ঈদ জন্যে আমাদের এই মেলাটা, যে এখানে সব খামারি আসবে এবং সব ঢাকা খামারিও আসবে, প্রান্তিক খামারিও আসবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য এই মেলাটা করা। এই যে এই গরুগুনা কার কার কাছে তৈরি হয় এবং কার কার কাছে পাওয়া যায়, এই জন্য এই মেলাটা মূলত করা। আর এই গরুটা আমরা বাড়ি থেকে বেচা কেনাটা করাই আমাদের সব থেকে ভালো। আমাদের ঢাকায় নিয়ে যেতে গেলে অনেক ঝামেলা পোয়াইতে হয়, বেচা কেনা না হলে গরু ঘুরে আনা, এবং সেখানে নিজেরই খরচপাতির ব্যাপার আছে, এক একটা হাটে এক এক রকম খরচ, বিভিন্ন ঝামেলা আছে। এই জন্য আমরা চেষ্টা করি যে আমরা বাড়ি থেকে গরুগুনা বেচা কেনা করব।
প্রান্তিক পর্যায়ের গরু পালনের সবচেয়ে বড় সংকট হলো রোগবালাই নির্ণয় করা। এমন কিছু রোগ দেখা দেয় যার ফলে এক রাতের মধ্যেই খামারিদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই তো মেলায় আসা প্রাণী সম্পদের ডাক্তার বলছিলেন খামারিদের নিয়ে তাদের পরিকল্পনার কথা। আমি চুয়াডাঙ্গা সদর উপজেলায় প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। আমরা প্রান্তিক পর্যায়ে কাজ করি খামারিদেরকে নিয়ে। প্রান্তিক পর্যায়ে খামারিদেরকে সেবা পৌঁছানোর জন্য আমরা কিন্তু আমাদের উপজেলা থেকে আমাদের এমবিসি গাড়ি, যেটা মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের মাধ্যমে আমরা সেবা প্রদান করে থাকি। এর বাইরে আমরা কিন্তু টেলিমেডিসিন সেবা প্রদান করে থাকি প্রান্তিক যেগুলো খামারি রিমোট এলাকাতে। এছাড়া কিন্তু আমরা খামারিদেরকে বিভিন্ন সময় ট্রেনিং প্রদান করে থাকি। যেগুলো লিডিং খামারি, যেগুলো খামারির কাছে আরও অন্যান্য খামারিরা এসে তাদের পরামর্শ নেয়, তাদেরকে আমরা সেট করে দিই, তাদেরকে আমরা শিখাই কিভাবে একটা ভাইরাল ডিজিজকে কিভাবে কন্ট্রোল করা যায়। বিশেষ করে আমরা কিন্তু কন্ট্রোলের দিকে আমরা বেশি গুরুত্ব দিই এবং তাদেরকে বলি যে প্রাথমিকভাবে কিভাবে চিকিৎসা করলে প্রাথমিক চিকিৎসা অ্যান্টিবায়োটিক ব্যতীত তারা চিকিৎসা করতে পারে ভাইরাল ডিজিজগুলোতে, সেটা কিন্তু আমরা তাদেরকে শেখাচ্ছি। দেশে প্রচলিত রোগের মধ্যে খুরা রোগ আছে এবং নতুন একটা রোগ আসতেছে। গত 3 বছর ধরে আমরা দেখছি লাম্পি স্কিন ডিজিজ, যেটার প্রাদুর্ভাব খুবই বেশি এবং খামারিরা যেটাতে খুবই শঙ্কিত এই ডিজিজটা কন্ট্রোল করার ক্ষেত্রে। আমরা খামারিদেরকে কিছু টোটকা চিকিৎসা শিখাই দিই, যেমন প্যারাসিটামল খাওয়াবে সে, এবং সে গুড় খাওয়াবে, আখের গুড়, এলএসডির ক্ষেত্রে আখের গুড় খাওয়াবে, নিম পাতা দিয়ে সে গায়ে মাখাবে এবং খাবার সোডা খাওয়াবে। এইভাবে আমরা খামারিদেরকে কিন্তু ভাইরাল ডিজিজের সেবা দেওয়ার চেষ্টা করতেছি। প্রান্তিক খামারিদের নিয়ে এই আয়োজনে তাদের সমস্যাগুলো যেমন মিটতে পারে, তেমনি আরও মানসম্মত উপায়ে পশুপালনে সহায়তা করবে। বড় মাঠে উন্নত জাতের গরু, আবার তার সাথে রয়েছে গরুর র্যাম্প শো। অভিনব এই আয়োজন মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার খামারিদের নিয়েই। মেলার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি কুরবানি ঈদ যে আমাদের এত বড় একটা উৎসব, কুরবানি ঈদের যে সবচেয়ে বড় যোগানদাতা হচ্ছে এই কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরের খামারিরা। কিন্তু আমরা গত 2 বছর লক্ষ্য করলাম তারা কুরবানি ঈদের চাঁদ রাতের সময় গরু বিক্রি করতে না পেরে আসলে দিশেহারা হয়ে গেল এবং অনেক অপ্রীতিকর ঘটনা ঘটলো। তো আমরা চিন্তা করলাম এই কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরের খামারিদের এই গরুগুলা আগে ভাগে কিভাবে বিক্রি করার একটা সুযোগ তৈরি করা যায়। এর জন্য বেসিক্যালি আমরা এই মেলার আয়োজন করছি। আমরা এই মেলার মাধ্যমে আমাদের এই খামারিদেরকে আমরা সরাসরি তাদের ক্রেতাদের সাথে একটা কানেকশন করে দিচ্ছি। এই জায়গায় যেন কোনো মধ্যস্বত্বভোগী না থাকে এবং তাদের জন্য সেই কোরবানি ঈদের চাঁদ রাতের অপেক্ষায় যেন তাদের গরু নিয়ে বসে থাকতে না হয়। এই জায়গায় বিভিন্ন অঞ্চলের খামারিরা আসছে, খামারিদের মধ্যে ভাবের আদান প্রদান হচ্ছে। আমরা খামারিদেরকেই কিন্তু অনেক উপকার করতে পারি, আমরা নিজেদের ইনফরমেশন শেয়ার করতে পারি, অনেক কিছু আমরা কিন্তু আমাদের খামারিদের মধ্যে আড্ডায় বসলেও আমাদের অনেক ইনফরমেশন বের হয়ে আসে। আমাদের খামারিদের মূল সমস্যা হচ্ছে ভ্যাকসিন নিয়ে অনেক সমস্যা। যে ভ্যাকসিন, এফএমডি ভ্যাকসিন, এলএসডি ভ্যাকসিন যদি সরকারের তরফ থেকে বিনামূল্যে প্রদান করা যায় তাহলে এই গরিব চাষিদের, গরিব খামারিদের অনেক উপকার হবে। আসলে আমরা যখন এফএমডি ভ্যাকসিন, এলএসডি ভ্যাকসিন কিনি, এগুলা বড় বড় ভাইলে পাওয়া যায়, মানে একটা ভাইল দিয়ে 25টা গরু কিংবা 30টা গরু ভ্যাকসিনেট করা যায়। কিন্তু প্রান্তিক কৃষক যারা 1-2টা গরু পালে তারা তো আর এত বড় ভাইল তাদের দ্বারা কেনা সম্ভব না, যার কারণে তাদের গরুগুলা আনভ্যাকসিনেটেড থেকে যায়। তো এইটা যদি সরকার থেকে উদ্যোগ নিয়ে বছরে একবার ঢালাওভাবে যদি এইরকম ভ্যাকসিনেশন ক্যাম্পেইন করে, এলএসডি ভ্যাকসিন এবং এফএমডি ভ্যাকসিন, তাহলে আমার কাছে মনে হয় আমাদের দেশের প্রান্তিক চাষিরা খুব উপকার হবে।
খামারিদেরকে শুধু ঘাস চাষ করার জন্য সহজ শর্তে যদি লিজ দেওয়া যায় তাহলে কিন্তু আমরা উৎপাদন খরচটা কমাতে পারি। কিভাবে উৎপাদন খরচটা কমাবো? যে আমাদের গরুকে যদি আমরা দানাদার কম খাওয়াই, আমরা বেশি বেশি করে যদি উন্নত জাতের উন্নত ফলনশীল ঘাস খাওয়াই, তাহলে কিন্তু আমাদের উৎপাদন খরচটা কমে যাবে। যারা খামার করবে চিন্তা করতেছে তাদেরকেও উদ্বুদ্ধ করার জন্য আসলে আমাদের এই প্রচেষ্টা। এর জন্য আপনি দেখেন খামারিদের পাশাপাশি কিন্তু অনেক লোক, এটা কিন্তু একটা অনেক সুস্থ একটা বিনোদনের মাধ্যম, এবং এই বিনোদনের জন্য দেখেন তারা তাদের ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে কিন্তু আসছে এই জায়গায় গরু দেখতে। তারা কিন্তু গরুর সঙ্গে সম্পৃক্ত না, তারপরেও তারা আসছে এই জিনিসটাকে এনজয় করার জন্য।